তো আমরা দর্শক মেপে দেখছি, এটা 2 লিটারের মগ। 2 লিটার 2 লিটারের মগ। একটু ফেনা মানে কিচ্ছু নেই, একবারে মানে একদম তরল দুধ। তরল দুধ একবারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে, যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন, আপনাদের সকলকে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা তখন 13ই ডিসেম্বর 2023 রোজ বুধবার। অবস্থান করতেছি হামজা ডেইরি ফার্মে। আর হামজা ডেইরি ফার্ম থেকে আজকে আপনাদেরকে মাত্র 65,000 থেকে শুরু করে দুধের গাভী, অর্থাৎ বাচ্চা সহ দুধের গাভী আপনাদেরকে দেখাবো। এগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন, গাভী কিনবেন, সরাসরি গনিবার সঙ্গে কথা বলে নিজ দায়িত্বে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রাহমাতুল্লাহ। গনি ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আলহামদুলিল্লাহ। শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন। আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা ডেইরি ফার্ম। ফার্মের ঠিকানা চৌবাড়ি, হারোপাড়া থানা, ভাঙ্গুড়া জেলা, পাবনা। আচ্ছা, মূলত হলো আপনারা বিক্রি করে থাকেন প্রতি সপ্তাহে কালেকশন, প্রতি সপ্তাহে জি বিক্রি। জি। আচ্ছা, ডেইরি ফার্ম হলো একদম রাস্তার সাথেই? হ্যাঁ, হারোপাড়া জামে মসজিদের পাশে। আচ্ছা, সব মিলে বেচা কিনা কেমন চলছে ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ জুয়া চালায়। টুকটাক প্রতিনিয়ত একইভাবে? জি। আচ্ছা, আজকে কি ধরনের গাভী দেখাবেন? কি কি জাতের? বাচ্চা সহ আছে, প্রেগনেন্ট আছে, সব জাতেরই আছে? সব জাতেরই আছে। আচ্ছা, আর দামের দিকে যদি একটু যাই, মানে কেমন দামের মধ্যে হবে দামটা? দাম আছে 1,30,000 থেকে শুরু। 1,30,000? জি। আচ্ছা, তার মানে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন গাভী হবে? সম্পূর্ণ গাভী সবগুলোই। তো চলুন তাহলে এক এক করে দর্শকদের গাভীগুলো দেখাবেন। চলেন। গনি ভাই, শুরুতেই আমরা 1 নাম্বার সিরিয়ালে একদম বড়সড় একটা গাভী দেখতেছি, বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের? এটা হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী। হলস্টাইন ফিজিয়ান? জি জি। দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত মানে 6 দাঁত হচ্ছে। 6 দাঁত? জি। আচ্ছা, দাঁতের 6টা। বাচ্চাটা কি বাচ্চা হয়েছে? বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। বকনা বাচ্চা? জি। আচ্ছা, গাভীর কয় নাম্বার বাচ্চা এটা? এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা গাভীটার। দ্বিতীয় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার? বাচ্চার বয়স 4 দিন। 4 দিন? জি। আচ্ছা, 4 দিনের বাচ্চা সহ গাভীটার যে কন্ডিশন আমরা দেখতেছি, আর এই অবস্থায় উলান সাবার বাট্টাটা তো অনেক। হ্যাঁ, গাভীটা আপনি জেনে 20 প্লাস দুধ থাকবে। 20 প্লাস? জি। আচ্ছা, 20 প্লাস দুধ। বাটগুলো তো 4টায় সম পরিমাণ আছে? 4টে বাট 4 জায়গাতে, পালা উলান পালান মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আচ্ছা, যেহেতু 20 প্লাস দুধের আইডিয়া করছেন, দর্শকরা নিলে যেহেতু বাচ্চা সহ দুধের গাভী দহন করে দেখে শুনে নিতে পারবে? অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই গাভীটা যদি বিক্রি করেন, এটার একদম কত চাচ্ছেন? এটা 2,25,000 দাম পড়বে। 2,25,000? জি। আচ্ছা, 2,25,000 টাকা ফিক্সড একদম? একদম। আর অন্যান্য কি সুযোগ সুবিধা পাবে আপনার এখান থেকে এই গাভীটা হয়তো দর্শকরা সংগ্রহ করলে? বাচ্চা সহ গাভী দুধ দহন করে দেখে নিতে পারবে। আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে জি, জি, কিনা, জি। বাচ্চা গাভী সুস্থ আছে কিনা, এগুলো দেখে শুনে দেখে নিতে নিতে পারবে। পারবে। চলুন তাহলে দর্শকদের পরবর্তী যে গাভীগুলো রয়েছে সেগুলো দেখাবেন। দর্শক, আমরা এই মুহূর্তে 2 নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা সহ গাভী দেখেছি, দুধের গাভী। গনি ভাই, এই গাভীটা কি জাতের? এটা জার্সি। জার্সি জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে? এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে। 2 দাঁত, প্রথম বাচ্চা। জি। সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চাটা আপনি গরু 100 বিটের জার্সি, বাচ্চাটাও জার্সি। আচ্ছা, জার্সি বকনা বাচ্চা? জি, বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার? বাচ্চার বয়স 5-6 দিন হয়েছে। 5-6 দিন হয়ে গেছে? জি। যেহেতু গাভীর প্রথম বাচ্চা, এই অবস্থায় আসলে প্রথম বিয়ানে গাভীটা থেকে দুধের পরিমাণ কেমন দুই বেলা পাচ্ছেন? আপনার 12-13 লিটার অলরেডি চলে আসছে দুধ। 12 থেকে 13 লিটার চলে আসছে? জি। আচ্ছা, যেহেতু জার্সি গাভী, আর জার্সি গাভী সচরাচর অনেক দর্শক কাস্টমার ভাইরা খামার করতে চায়, যেহেতু এগুলোতে দেখা যায় রোগ বালাই তো মানে একদমই কম হয়। হ্যাঁ, এগুলো রোগ বালাই কম হয় জার্সি গাভীগুলো। আচ্ছা, তো এই অবস্থায় নিলে দর্শকরা কি দামে নিতে পারবে গাভীটা? এটা 1,55,000 দাম পড়বে। 1,55,000? জি জি। আচ্ছা, 1,55,000 টাকা ফিক্সড একদম? একদম। এটা আচ্ছা, এটা আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভী দেখে নিলাম দর্শক, হামজা ডেইরি ফার্ম থেকে। আর হামজা ডেইরি ফার্ম থেকে যারা গাভী নেবেন, প্রত্যেকটা পর্বের প্রত্যেকটা গাভী দেখানো হয় একদমে। যাদের একদমে পছন্দ হবে, আপনারা গনিবার সঙ্গে কথা বলে নিজ দায়িত্বে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখ। গনি ভাই, আমরা 3 নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি, সাদা কালো রঙের। এই গাভীটা কি জাতের? এটা হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী। হলস্টাইন ফিজিয়ান? জি। দাঁত বয়স কেমন হয়েছে ভাই? এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী এটা। এটা 6 দাঁত? জি। বাচ্চা দ্বিতীয় দিয়েছে, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বকনা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা? জি জি। বয়স কেমন হয়েছে? এইটা 1 দিন হয়েছে।
একদিন। জি। আচ্ছা, যেহেতু এটাও বকনা বাচ্চা আর সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, গাভীটা থেকে দুধ কেমন আশা করছেন? গাভীটা তো প্রথম বিয়ানে আপনি 14-15 দুধ আসছে, সেই হিসেবে এই বিয়ানে হয়তো 2-3 লিটার বাড়বে। গাভী অনেক মানে ভালো মানসম্মত গাভী, কিন্তু এটা জাত মানে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন হবে। হ্যাঁ, গরু যারা চেনে এখন তো আর বলা লাগে না, এগুলো আসলে দেখলেই বুঝতে পারে জাত ভালো কি মন্দ। পাটকাট সব ক্লিয়ার। ওর মাজাটা দেখেন মানে আদাতের উপর ওসারি আছে মাজাটা। আচ্ছা, তো এই অবস্থায় নিলে দর্শকরা 3 নাম্বার সিরিয়ালের এই গাভীটার জন্য একদম কত চাচ্ছেন? এটার দাম পড়বে 1,95,000 টাকা। 1,95,000। জি। আচ্ছা, 1,95,000 টাকা একদম। একদম 6 দাঁতের গরু দেখে নিলাম দর্শক আমরা 3 নাম্বার সিরিয়ালের। আর একদমে যারা এই গাভীগুলো কিনবেন আপনারা বাচ্চা সহ দুধের গাভী দেখে শুনে গনিভাইয়ের সঙ্গে কথা বলে সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা পরের গাভীটা দেখি। গনিভাই 4 নাম্বার সিরিয়ালে আরেকটা সাদা কালো রঙের গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের? এটা হয় ফিজিয়ান জাতের, একবারে 100 জাত। ফিজিয়ান? জি। আচ্ছা, ফিজিয়ান জাত। এটা কি প্রেগন্যান্ট গাভী? হ্যাঁ, এটা প্রেগনেন্ট। দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত এটা। দাঁতে 2টা। জি। বকনা গাভী? বকনা গাভী এটা। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, সময় আছে কতদিন? এটা সময় আছে মোটামুটি এখনো 10-15 দিন এরকম। 10 থেকে 15 দিন। জি। আচ্ছা, যেহেতু এখনো 10-15 দিন সময় আছে, এই অবস্থায় মোটামুটি গাভী সুস্থ সবল গাভী ইনশাআল্লাহ সুস্থ সবল আছে আমার বলতে। এবং দেখা যাচ্ছে দেশের যে কোনো প্রান্তে নির্বিঘ্নে নিয়ে যাওয়া যাবে তো? জি জি। আচ্ছা, কেমন আইডিয়া করছেন এই গাভীগুলো থেকে সচরাচর? এগুলো আপনি 14-15 দুধ থাকবে, খুব জাত গরু ভাই এটা। 14 থেকে 15। জি। যেহেতু প্রেগন্যান্ট গাভী আছে, দর্শকরা একটা আনুমানিক আইডিয়া করেই নিবে। এটার একদম কত যাচ্ছে? এটার দাম পড়বে 1,55,000 টাকা। 1,55,000। জি। আচ্ছা, 1,55,000 টাকা ফিক্সড একদম। একদম। আচ্ছা, চলুন তাহলে দর্শকদের পরবর্তী গাভীটা দেখাবেন। 5 নাম্বার সিরিয়ালে ভাই আরেকটা গাভী দেখতেছি কালো রঙের। এই গাভীটা কি জাতের ভাই? এটা ফ্রিজিয়ান জাতের গাভী। ফিজিয়ান? জি। আচ্ছা, 5 নাম্বার সিরিয়ালে ফিজিয়ান গাভী। এটা দাঁত বয়স কেমন হয়েছে? এটা দাঁত হয়নি এখনো। এখনো দাঁতই হয় নাই? না, দাঁত হয়নি। অদাঁত? অদাঁত। বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন? বাচ্চা দেওয়ার এখন 2 সপ্তাহ সময় লাগবে। এখনো 2 সপ্তাহ? 15-20 দিন এরকম। 15 থেকে 20 দিন, যেহেতু এখনো সময় আছে। আর অদাঁতের গাভী, দীর্ঘদিন তো এগুলো খামারে লালন পালন করা যাবে। জি। আচ্ছা, যেহেতু অদাঁতেই গাভী বাচ্চা দিবে, এখন একটা প্রাথমিক ধারণা দিবেন কেমন এগুলো সার্ভিস দিতে পারে? এগুলো 15-16-15 উপরে থাকবে দুধ। 15 উপরে? জি। আচ্ছা, 15 প্লাস। এই অবস্থায় যদি বিক্রি করেন এটার দাম কত চাচ্ছেন একদম? এটার দাম পড়বে 1,65,000। 1,65,000? জি জি। আচ্ছা, 1,65,000 টাকা ফিক্সড একদম। একদম। 5 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে নিলাম দর্শক। চলুন আপনাদেরকে পরবর্তী যে গাভীগুলো রয়েছে সেগুলো দেখাই। দর্শক, আমরা এই মুহূর্তে 6 নাম্বার সিরিয়ালে একদম বিশাল আকৃতির একটা গাভী দেখতেছি। গনি ভাই, এই গাভীটা কি জাতের? এটা হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী। হলস্টাইন ফিজিয়ান? দাঁত বয়স কেমন হয়েছে ভাই? এটার দাঁত হলো 2টা। 2 দাঁত? আচ্ছা, 2 দাঁত হলস্টাইন ফিজিয়ান, অনেক বড় সড়ো একটা গাভী। বাচ্চা দেওয়ার সময় আছে কেমন? এটা এখনো 25 দিন টাইম আছে। এখনো 25 দিন? জি। প্রায় 1 মাস। 1 মাস পরে। আর মানে তো একদম ফুল নির্বিঘ্নে দেশের যে কোনো প্রান্তে জার্নি করতে বাংলাদেশের পারবে? যে কোনো প্রান্তে নিতে পারবে, সমস্যা নেই। চলে এগুলো কেমন ধারণা করতেছেন গাভীটার? এগুলো আপনি 2 বেলা 17-18 দুধ থাকবে। 17 থেকে 18 জি। আচ্ছা, 17 থেকে 18 আসলে যেহেতু প্রথম বিয়ান, আর এই অবস্থায় দর্শকরা নিলে এটার জন্য একদম কত চাচ্ছেন? এটার দাম পড়বে 1,95,000 টাকা। 1,95,000? জি। আচ্ছা, 1,95,000 টাকা ফিক্সড একদম। একদম। এটা সিরিয়ালের 6 নাম্বার গাভীটি আমরা দেখে নিলাম। চলুন তাহলে দর্শকদের পরের গাভীটা দেখাবেন। 7 নাম্বার সিরিয়ালে আরেকটা সাদা কালো রঙের গাভী দেখতেছি গনি ভাই। এই গাভীটা কি জাতের? এটা হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী। এটা হলস্টাইন ফিজিয়ান? জি। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন? 4 দাঁত এটা। দাঁতে 4টা? জি। বাচ্চা কয় নাম্বার? এটা 2য় নম্বর বাচ্চা দেবে। আচ্ছা, 2য় নাম্বার বাচ্চা দিবে। কতদিন সময় আছে ভাই? এগুলো সময় আছে প্রায় 25 দিনের মতো, 20-25 দিন। 20 থেকে 25 দিন? জি। আচ্ছা, যেহেতু 20 থেকে 25 দিন এখনো সময় আছে। আর এই গাভীগুলো থেকে কেমন ধারণা করতেছেন? এগুলো থেকে আপনার 20-এর উপরে থাকবে এই বিয়ানে। 20-এর উপরে? জি। আচ্ছা, 20-এর উপরে যেহেতু সময় আছে, এই জন্য উলান সবার কিন্তু এখনো পরিপূর্ণ কিছুই হয় নাই। জি জি। কিন্তু জায়গা তো আছে এখনো? জায়গা আছে প্রচুর পরিমাণ, মাত্র পালান ছাড়া শুরু হয়েছে একটু। আচ্ছা, তো গনি ভাই এই অবস্থায় 7 নাম্বার সিরিয়ালের এই গাভীটার দাম কত চাচ্ছেন? এটার দাম পড়বে 2,55,000 টাকা। 2,55,000? জি। আচ্ছা, 2,55,000 টাকা। এগুলোর পার্সেন্টেজ দেখে তাকালে কেমন আছে? পার্সেন্টেজ এগুলো আপনার বাংলাদেশে 100 হয় না, তাই এগুলো আপনি 100 বলে চলে। আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশের অনুযায়ী একদম হাই কোয়ালিটি যেগুলো। জি। 2,55,000 টাকা দাম চাচ্ছেন? জি জি। একদম? একদম।
চলুন তাহলে পরের গাভিটা দেখাবেন। মনে ভাই শেষ মুহূর্তে আমরা একটা বড় সড়ো বাচ্চা সহ ছোট আকৃতির একটা গাভি দেখতেছি। এই গাভিটা কি জাতের? গাভিটা একবারে অরিজিনাল ফ্রিজিয়ান জাতের, একবারে অরিজিনাল জাত, এর উপরে কোনো জাতই হয় না এক কথা। আচ্ছা, অরিজিনাল ফিজিয়ান। জি জি। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে দাঁতের ভাই? দুইটা দাঁত। দুই দাঁত। জি। আর সাথে তো বাচ্চা একটা। হ্যাঁ, প্রায় গাভীর মতোই বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা মোটামুটি বয়স হয়েছে 6 মাস। 6 মাস হয়ে গেছে না? আবার গাভিটা রানিং 3 মাস গাভ চলে। আচ্ছা, মানে পেটে বাচ্চা অলরেডি? পেটে বাচ্চাও আছে, আর বাচ্চাটাও 6 মাস বয়স। আর গাভিটার দুধও আছে এখনো 2 বেলা মোটামুটি 10 কেজি। আচ্ছা, এখন দুয়ালে মোটামুটি 7 কেজি দুধ হবে। এখন রানিং দহন করে? রানিং সকালে 7 কেজি হয়, দুই এভারেজে 2 বেলা 10 কেজি দুধ আছে। আর বাচ্চাটা গাভীর যেরকম জাত আছে, বাচ্চাটা মাশাআল্লাহ একবারে 100 কোয়ালিটির বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা আপনি যদি কেউ কাটিয়ে এখনো বিক্রি করা যায়, দেখা যায় 65 এরকম দাম হবে, 60-65 65 দাম হবে। 65 60 নিচে হবে না, উপরে হবে। আচ্ছা, সেই হিসেবে আপনার এখন 3টে পাচ্ছে, মানে একটা কিনলে 3টে, 2টে ফ্রি। তো সেদিক থেকে আপনার এখন এই অবস্থায় নিলে দর্শকরা মানে একটা বাচ্চা পাচ্ছে পেটে, হয়তো বাচ্চা একটা হবে যেহেতু 3 মাসের গাভ বলছেন, জি, আর জি। একটা রানিং বাচ্চা এবং সাথে দুধ, জি, একটা কিনলে মোটামুটি 3টা ফ্রি। এইরকম একটা কিনলে 3টে ফ্রি, ঠিক আছে। 3টা ফ্রি দুধ আছে। জি। তো সব মিলে এটা যদি এখন বিক্রি করেন ভাই, দামটা একটু জেনে নেই, দাম কত যাচ্ছেন? এটার দাম যদি এই অবস্থাতে কেউ নেয়, কোনো দাম দা চলবে না, 1,30,000 দাম পড়বে। 1,30,000? মানে আর দুধের দামও যাচ্ছে না, গাই আর বাচ্চা যদি আলাদাভাবে বিক্রি করে তাও 1,30,000-35,000 দাম হবে। আচ্ছা, গরুটা কিনাই পড়তে, এই জন্য দাম পড়তে দিতে তাহলে হবে। আমাদের সরাসরি একটু দহন করে দেখায় অবশ্যই, অবশ্যই দেখা- কত লিটার দুধ আসে দেখাবো। আমরা একটু দেখে নেই নাকি? 1,30,000 টাকা শেষ মুহূর্তে গাভী, বালতিটা একটু উপর করে দেখাই নিয়েন, ঠিক আছে? আচ্ছা, দাঁড়বাটা খুব ভালো, একবারে মহিলা মানুষ দহন করতে পারবে। মোটামুটি কত লিটার আসবে ভাই? 5 লিটার? না, বেশি আসেনি, 7 লিটারের মতো আসে। 5-7 লিটার আসবে না? আচ্ছা, দেখা যাক, আমরা দহন করতেছি যেহেতু, সরাসরি দহন করে দেখাবো দর্শকদের। আসলে অবিশ্বাস্য যে একটা বিগ সাইজের বাচ্চা রয়েছে গাভীর সাথে। বাচ্চাটা একবার মায়ের মধ্যে যাতে খুব। না, এরকম তো হয়, ওই যে আপনার উত্তরবঙ্গ গরুর মেলায় দেখলাম যে একটা ছোট্ট বাচ্চা, জি। মানে সেটা নাকি 4 দাঁতের গরু হয়ে গেছে অলরেডি, সেটাকেও আবার নাকি প্রজনন দিয়েছে, বাচ্চা হবে। তো এই যে ছোট গাভীতে বাচ্চা হবে, তো সেরকম তো আসলে এই গাভীর তুলনায় আমার মনে হয় বাচ্চাটাই তো একসময় গাভীর চেয়ে বড় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চার দামই আপনি 6 মাস বয়স তো, মোটামুটি আর 5-6 মাস পরে দেখা যায় বাচ্চা গাভীর চেয়ে বাচ্চা দামে বেশি হয়ে যাবে। বকনা বাচ্চা না? হ্যাঁ, বকনা বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা কেটে বিক্রি করবেন না? না না, কেটে এবার যদি কেউ নেয় এইভাবে বিক্রি করে দেবো, যেহেতু দুধ আছে গরুর এখনো। আচ্ছা আচ্ছা, আর কেউ যদি কেটে নিতে চায়, যদি না, কেউ নিতে চায় কেটে নিলে হয়তো যদি দুধ দোয়ান করতে না দেয় তাহলে একটু সমস্যা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আমরা পারবো দোয়ান করতে, কিন্তু ওই যারা হয়তো নিবে তারা তো দোয়ান করতে পারবে, সমস্যা হবে। তো যাই হোক, একসাথে নিলে পর তার জন্য আমি মনে করি যে প্লাস পয়েন্ট, কারণ বাচ্চাটা হয়ে গেল, একটা গাভী হয়ে যাবে, পরবর্তীতে 5-6 মাস লালন পালন করলে আরেকটা বাচ্চাও ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। জি। গাভ তো 3 মাসই আছে? হ্যাঁ, গাভ চেক দেওয়া মোটামুটি যাবে? 3 মাস আর 4 মাস না হলে হয় না, 2 মাস শেষে 3 মাসে পড়ছে আর কি গাভটা। আচ্ছা আচ্ছা, চেক আপ দেওয়া নেই আমারও, কিন্তু ওটা গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসা, ওরা এই দেখাইছে, তারিখ আছে, তারিখ দেওয়া আছে, মোটামুটি 2 মাসের উপরে, 3 মাস চলে আর কি। আচ্ছা, যদি কেউ চায় চেক দিয়ে নিতে পারবে। জি। আচ্ছা, পিছনে 2বার দহন করা হচ্ছে, আর মোটামুটি ইজি আছে না? হ্যাঁ, একবার ইজি, যে কোনো লোক দহন করতে পারবে। 1,30,000? জি। আচ্ছা, 1 লক্ষ। আপনি ধরেন 65 গাই 65, বাছুর 65, এমনি 1,30,000 দাম হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এটা দাম চাওয়া নাই, এটা নিয়ে ওইটির দাম কম বেশি 65,000 চলবে। টাকায় দুধের গরু। জি তো আবার এখন দহন করলে 5-7 লিটার, 7 লিটার কথা আপনি বলছেন? জি জি, 7 7 লিটার দুধ হওয়া যাবে, দুধ চলে আসবে। আর দাঁতে কয়টা ভাই? 2 দাঁত। 2 দাঁত। জি। 2 দাঁতের গরু, মাত্র 1,30,000। আর ভেঙে ভেঙে দেখা যাচ্ছে যে 65,000 টাকা কিন্তু গাভীটার দাম পড়তেছে। বাচ্চাটা যদি 65,000 হয়, গাভীর দাম পড়তেছে আমার 65,000। এই দুটো মিলে হলো 1,30,000। এবং বাচ্চাটাও তো একদম সুস্থ সবল বাচ্চা। হ্যাঁ, ইনশাল্লাহ বাচ্চা সুস্থ সবল আছে।
মোটামুটি তো গনি ভাই দহন করা শেষের দিকে, জি। বাচ্চার জন্য একটু থাকবে তো নাকি? হ্যাঁ, বাচ্চা তো খাওয়ানো লাগবে একটু। আর বাচ্চা দুধ খাইছে বলে তো এত বড় হয়েছে, বড় সড়ো বাচ্চা হয়ে গেছে। 6 মাস বাচ্চার বয়স না? 6 মাস বয়স, 5.5 মাস, মানে তার মানে নাম 6 মাসই। তো আমরা দর্শক মেপে দেখছি, এটা 2 লিটারের মগ। হ্যাঁ, 2 লিটার, 2 লিটার। 2 লিটারের মগ, একটু ফেনা বানা কিচ্ছু নেই, একবারে দেখুন, মানে একদম তরল দুধ। তরল দুধ একবারে। দুই 6 লিটার হবে না মনে হয়। 3 দুগুণে 6। 6 লিটার। 6 লিটার, 6 লিটার হয়েছে। আচ্ছা, কালকে আইছে তো এই জন্য 1 লিটার কম হয়েছে, আবার খাবার দিলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, তো অনেক ধন্যবাদ আমাদের সরাসরি দুধ দহন করে দেখানোর জন্য।